আসসালামু আলাইকুম বন্ধুরা, রাসান খান অন দ্য গো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শৈল শহর দার্জিলিং, যাকে আমার মতো ভ্রমণ প্রিয়াসুরা পাহাড়ের রানী বলে থাকে। আজকে আমরা আছি ইন্ডিয়ার মধ্যে সব থেকে উঁচু স্টেশন দার্জিলিংয়ের গুম স্টেশন। আমরা এখন গুম স্টেশন থেকে দার্জিলিং যাব। আর দার্জিলিং ভ্রমণের সেরা সময় হলো শরৎকাল। তাই শরতের কয়েকটা দিন পাহাড়ে কাটানোর জন্য শরতের কয়েকটা দিন আগেই বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিং যেতে হলে আপনাদের প্রথমে পৌঁছাইতে হবে নিউ জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি স্টেশনে। এখান থেকে যাওয়ার জন্য অনেক ট্রেন থাকলেও আমরা টিকিট কেটেছিলাম শিয়ালদা নিউ জলপাইগুড়ি দার্জিলিং মেলে। এনজেপি বা শিলিগুড়ি থেকে দুটো আলাদা পথ ধরে দার্জিলিং যাওয়া যায়। তবে আমরা গিয়েছিলাম মিরিক, লেপচা জগৎ এবং গুম হয়ে দার্জিলিং। আমাদের গাড়ির ড্রাইভার অনেক ভালো ছিলেন, একটুও বিরক্তিবোধ না করে যখনই বলেছিলাম তখনই উনি গাড়ি দাঁড় করিয়েছিলেন। তাই আপনাদের জন্য অনেক ভালো ভালো ফটোগ্রাফি করতে পেরেছি, ভালো ভিডিও করতে পেরেছি। এখানে আরেকটি কথা বলে রাখি, শিলিগুড়ি বা এনজেপি থেকে আপনারা শেয়ার গাড়িতে যেতে পারেন। ভাড়া হবে 250 থেকে 300 টাকা। কেউ যদি আমার মতো পার্সোনালি রিজার্ভ করে গাড়ি নিতে চান তাও নিতে পারেন। সেটা হলো আপনাদের উপর নির্ভর করবে আপনারা কিভাবে আসবেন। আপনি যদি এই রোডে যেতে চান, রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, আরও টিংলিং ভিউ পয়েন্ট, মিরিক লেক, তারপরে সীমানা ভিউ পয়েন্ট, এসব যদি দেখতে চান তাহলে আপনি রিজার্ভ গাড়ি নিয়ে আসাই ভালো হবে। যদি শেয়ার গাড়িতে যান তাহলে এসব ভিউ দেখতে পারবেন না, রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন না। আমরা শেষ পর্যন্ত 2:30-এ চলে আসি। তারপরে এখানে রুম বুক করে রাখা ছিল আগে থেকে, আমরা আমাদের রুমে চলে আসি। আমাদের রুমটা অনেক গুছালো, সুন্দর পরিপাটি করে রাখা হয়েছিল। এখানে একটা সুবিধা, আপনি যদি আগে থেকে রুম বুক দিয়ে রাখেন অনেক ভালো। যদি আগে থেকে বুকিং না করেন তাহলে আপনি মনের মতো রুমও পাবেন না। ভালো রুম পাওয়াটা অনেক কষ্টকর। তবে আমাদের রুম থেকে অনেক ভালো একটা ভিউ পাওয়া যায়। কাঞ্চনজঙ্ঘার যেই ভিউটা, ওইটা আমাদের রুম থেকেই মূলত দেখা যাচ্ছিল। তবে আমরা রুমে ঢুকেই রুমে লাগেজ আরও ব্যাগ ট্যাগ সব কিছু রেখে চলে যাই আপনাদের কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখানোর জন্য মেলেতে যাওয়ার পর অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখার পরে আমরা চলে আসি এখানে একটি গভর্নমেন্ট সরকারের রেস্ট হাউস রয়েছে, এটা দেখাবো আপনাদের। এখানে রিসোর্ট, যে গভর্নমেন্ট রিসোর্ট রয়েছে, রেস্ট হাউস, এখানেও আপনারা থাকতে পারবেন। এখানের অনেক গভর্নমেন্ট সার্ভিস স্টোর রয়েছে, তারপরে গভর্নমেন্ট সার্ভিস কিছু কাউন্টার রয়েছে, এগুলা থেকে আপনারা এখানে রুম বুকিং করে নিতে পারেন। তো এখানে যদি আপনারা রুম নিয়ে থাকেন তাহলে অনেক ভালোভাবে থাকতে পারবেন। তবে আগে থেকে বুকিং করে নিতে হবে।
লেপচা জগৎ রিসোর্টে যদি থাকেন তাও ভালো, আপনারা যদি হোস্টেলে থাকতে চান তাও ভালো। তবে সেটা আপনি কিভাবে থাকতে পছন্দ করবেন সেটা আপনার নিজের ব্যক্তিগত। তবে আমার মতে আপনারা থাকতে চাইলে এখানে থাকতে পারেন। রুমগুলো অনেক সুন্দর পরিপাটি, এখানকার পরিবেশটাও এত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। এই লেপচা জগৎ রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর, ফুলে ফুলে সমাহার পুরো বাগান, তারপরে এখানকার অনেক সুন্দর রাস্তা, তারপরে চলাফেরার জায়গাটা অনেক সুন্দর। রিসোর্টের চারপাশ মনোমুগ্ধকর, এক কথায় অনেক সুন্দর। আবার এখানে এই রিসোর্টের একজন সদস্য, এই ছোট্ট মেয়েটি অনেক কিউট, অনেক ভালো, এর সাথে অনেকক্ষণ মজা করে, খুনসুটি করে, অনেকক্ষণ এর সাথে গল্প করে তারপরে আমরা এখান থেকে চলে যাই আমাদের রুমের উদ্দেশ্যে। কিন্তু আমরা রুমে না গিয়ে আমরা আমাদের রুমের পাশেই এখানে অনেক ভালো ভালো কিছু খাওয়ার জিনিস পাওয়া যায়। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা অনেক ভালো, বিকালের দিক শেষ বেলায় এখানে মানে অনেক ভালো ভিউটাও পাওয়া যায়। আবার আপনি রুমে খাইতে চাইলেও খাইতে পারেন, রুমের খাবারের কস্টটা একটু বেশি আসে খাবারের উপর নির্ভর করে। তারপরে আপনি তেমন ভালো কিছু পাবেন না রুমে, সবাই জানে, যারা যারা আসে, ট্রাভেল করতে আসে, যারা রুমে থাকে, হোস্টেলে থাকে, হোস্টেলের খাবারগুলো কীরকম আপনারা সবাই জানেন, আমি বলতে হবে না। তাই আমরা বাহিরে চলে আসলাম খাবার জন্য, আরও আপনাদের সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। এই যে আরেকজন ছোট্ট কিউট, মানে অনেক ভালো বাচ্চাটা, অনেক সুন্দর, অনেক ডান্স করে আমাদের মুগ্ধ করে দিয়েছে। আমরা যেখানে খেতে আসছিলাম ওই হোটেলেরই ছেলেটা ডেকে ডেকে সবাইকে হোটেলের মধ্যে যাওয়ার জন্য বলে, ওই ছেলেটাই সবাইকে ডাকে। আমরা হোটেলে এসে হোটেল থেকে আপনাদের কিছু ভিউ দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আমরা হোটেলে আমাদের রাতের খাবার নেই, আমরা দুপুরের খাবারটা এখানেই খাই, তারপরে রাতের খাবারটা আমরা সাথে করে নিয়ে যাই। তবে রাতের খাবারটা সাথে নিয়ে যাওয়ার কারণ হলো আমরা দুপুরের খাবারটা প্রায় 5টার দিকে খাইছি। 5টার দিকে খাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের কিছু খাবার প্যাক করে নিয়েছি, আমরা এখান থেকে আমাদের রুমে যাব। আর এই ভিডিওটা আমি তেমন লম্বা করতে চাই না, আর আমি আশা করি আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো ভালো ভিডিও বানাবো। এই ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করব। আর এটা হলো আপনাদের কাঞ্চনজঙ্ঘা ভিউয়ের মূল পয়েন্ট, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট যেটা বলা হয়। এখন এখানে যাব আমরা, এখানে গিয়ে একটু সময় ঘুরবো। আগামী কালকে আরও ভালো ভালো জায়গায় যাব, আরও ভালো ভালো ব্লগ বানাবো, ভিডিও বানাবো, আপনারা আশা করি দেখবেন। দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এটাই হলো কাঞ্চনজঙ্ঘা ভিউ। আমরা এখন দাঁড়িয়ে আছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে। এখান থেকে শেষ বিকাল, তাই ভিউটা তেমন ভালো আসতেছে না। আশা করি আরও ভালো ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে আপনাদের জন্য।